এটার ভবিষ্যৎ কি দেখছেন আপনি? এটার ভবিষ্যৎ পিগ ফার্মিং একটা গোল্ডেন বিজনেস। এই বিজনেস করে সব মানে আরো যারা আছে যারা নতুন ফার্মিং করবে তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, মানে অল্প কিছু পয়সা দিয়ে বেশি ইনভেস্ট না করে কি করে অল্প পশু নিয়ে একটা নতুন করে ফার্ম স্টার্ট করা যায়। অবশ্যই সেটা শুনবো দাদা, তার আগে আপনার নামটা যদি আমরা একবার জেনে নিই। আমার নাম বিজয় সমদ্দার। আমি পূর্ব বর্ধমান, এটা পূর্ব বর্ধমানের একদম লাস্ট এরিয়ায়। যদি আমার ফার্মে কেউ আসতে চায় তাহলে, যদি কলকাতা সাইড থেকে কেউ আসে তাহলে এটা নবদ্বীপ থেকে একটু পার করে এসে পূর্বস্থলী স্টেশন নামতে হবে, কাটোয়া লোকাল ধরতে হবে। আর বর্ধমানের সাইড থেকে কেউ যদি আসে তাহলে বাস ধরে জামালপুর মোড় এখানে আসতে হবে। তাহলে আমাকে ফোন করলে আমি কন্ট্যাক্ট করে তাকে কালেক্ট করে নিতে পারবো আমার কাছে। ওকে,
আচ্ছা দাদা, যে স্পেসিফাই কিছু জিনিস আপনার থেকে জানতে চাইবো, যে যেহেতু আপনি কত বছর ধরে করছেন বললেন? ওই তো 2011 সাল থেকে আমি এর পিছনে আছি। এর পিছনে আছেন তো আমার যেটা জানার, একদম নতুন যারা, একদম নতুন মানে এখনো পর্যন্ত করেনি বা করতে চাইছেন, তারা শুরুটা কিভাবে করলে ভালো হয়? যারা স্টার্টিং এ শুরু করতে চায়, আমি বলবো বেশি ইনভেস্ট না করে অল্প কিছু, কি 4টে কি 6টা রুম করে, 4টে রুম করে 4টে কি 6টা পশু নিয়ে, দেখা গেলো ওর ভিতরে একটা মেল থাকবে আর 5টা ফিমেল থাকবে। হ্যাঁ, এইভাবে শুরু করা যাবে, অসুবিধা নেই। বেশি ইনভেস্ট না করাই ভালো, বেশি ইনভেস্ট না করাই ভালো। মানে শুরুতে সে 2-4টে পশু নিয়ে বুঝুক, ব্যবসাটা দেখুক, তার কি প্রফিট হচ্ছে, ভবিষ্যতে সে ফার্মটা বাড়াতে পারে, অসুবিধা নেই, বাড়াতে পারে। আচ্ছা, আপনি যখন দ্বিতীয়বার এই রুমটা করলেন বা এই সেটআপটা করলেন, এটা কতগুলো ক্যাপাসিটি দিয়ে শুরু করলেন? এখানে 4টে রুম করেছিলাম আমি, আমার ওই ফার্ম থেকে নিয়ে এসেছি, যেটা আমার পুরনো ফার্ম আছে, এটা নতুন ফার্ম। এখানে আমি 4টে ফার্ম করেছি। তো এখানে 4টে রুম করেছেন? 4টে রুম করেছি। 4টে রুমের মধ্যে এখানে 15টা-16টা মাল আছে। হ্যাঁ, কত বাই কত আছে রুমটা? এগুলো 10x10 আছে, রুমগুলো 10x10। আচ্ছা, এ তো একটা বোর আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা বোর আছে। এর কত বয়স? এর ওই আপনার আনুমানিক 15 মাস ওরকম হবে। আচ্ছা, এটা কি জাতের আছে এটা বলতে পারবেন? এটা আমাদের কিছু কিছু ফার্মাররা বলে টি-বার্ড, বলে টি-বার্ড ক্রস কিছু বলে। ওকে ওকে। এখানে তো দেখছি কিছু বাচ্চা আছে, এর বয়স কত দাদা বাচ্চা? এর বয়সগুলো মোটামুটি ওই 2.5 থেকে 3 মাসের কাছাকাছি যাচ্ছে। 2.5-3 মাসের বয়স? হ্যাঁ। ওয়েট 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 ওই 12 থেকে 13 কেজি হবে। 12-13 কিলো না? 12-13 কিলো ওয়েট হবে। এখানে আছে 4 মাসের বাচ্চা না? হ্যাঁ, এটা 4 মাসের বাচ্চা আছে। এগুলো সব ফিমেল আছে। এগুলো মানে বাচ্চা প্রোডাকশনের জন্য ফিমেল রাখা হয়েছে। আর এদিকেও আছে। আচ্ছা, এটা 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 ফিমেল আছে নাকি? এটা ফিমেল আছে, এটা 2 মাস প্রেগন্যান্ট আছে। ওকে। সে তো আপনার মাল, কিছু মাল তো আমরা দেখলাম, আমরা ভিডিও চলতে চলতে আরো কিছু মাল আমি আপনাদের অবশ্যই দেখাবো। তো ফার্মটা মোটামুটি দাদা 8-10টা দিয়ে শুরু করেছিল, নতুন ফার্মটা। পুরোনো ফার্ম যখন শুরু করেন তখন কতগুলো দিয়ে শুরু করেছিলেন? ওখানে আমি 13টা বাচ্চা কিনেছিলাম। 13টা বাচ্চার মধ্যে 2টো মেল ছিল, বাদ বাকিগুলো ফিমেল ছিল। এখন কতগুলো মাল আছে ওখানে? এখন ওই আমার টোটালে 2টো ফার্ম মিলিয়ে 40-45টা মতো মাল আছে। 40-45। তো আপনি মূলত কি বাচ্চার জন্য করেন না এর জন্য করেন? আমি বাচ্চা প্রোডাকশনটা বেশি করি, আর অল্প কিছু পরিমাণে রেডি মাল তৈরি করি। হ্যাঁ। আর খাবার দাবার কি দেন? খাবার দাবার আমি ওই রেশনের চাল কোনো সময় দিই, যেটাকে জ্বালিয়ে দেওয়া হয়, রান্না করে খাবারটা দিই। রেশনের চাল, আটা, গম, ভুট্টা, প্লাস চাষের কিছু ছাট সবজি যেটা বেরিয়ে আসে, সেগুলো কিছু পাইল করে দেওয়া হয়। এতে আপনার কস্টিং কেমন পড়ে? মোটামুটি আসছে। এখন তো খাবারের প্রচুর দাম হয়ে গেছে, মিলের চাল অনেক দাম হয়ে গেছে, সেই হিসাবে মোটামুটি এদিক ওদিক করে একটা কোনো রকম করে করছি, যাতে খাবারটার খরচাটা বেশি যেন না পড়ে, সেভাবে করা হচ্ছে। তবু একটা ধরুন রেডি পশু, তার কিরকম খরচা হতে পারে এই প্রসেসিং ফুডে? এই প্রসেসিং করতে গেলে আমার আইডিয়াতে এখন 10 থেকে 12 টাকা একটা পশুর পিছনে খরচা আছে। এত কমে হয়ে যায়? হ্যাঁ, এত কমে হয়ে যায়। মানে রান্না করা খাবার দিই। কতটা খায় এরা রান্না করা খাবারটা? এরা রান্না করা খাবার খায় আপনার ওই দিনে 2 বেলা খাবার দেওয়া হয়। দিনে 2 বেলা খাবার দেওয়া হয়, প্লাস এরা 2 টাইমে এক একটা পশু 4 কিলো 5 কিলো করে এরকম খায় 2 টাইমে। ওই প্রসেসিং ফুডটা? হ্যাঁ, প্রসেসিং ফুডটা 4-5 কিলো খায়। 4-5 কিলো খায়। তাতে এক কিলো আপনার আসছে 5-7 টাকা বললেন? হ্যাঁ, ওই রকমই। ওই একটা পশুর পিছনে আমার হিসেবে 10 থেকে 12 টাকা আমার খরচা আছে পার ডে। না একবারে? না, পার ডে। হ্যাঁ, পার ডে
প্রতিদিন একটা পশুর পিছনে 10 থেকে 12 টাকা খরচা, 2 টাইম খাওয়ার দেওয়ার জন্য। দুটো ওই যে হ্যাঁ। পশু। আচ্ছা, এই খাবারটা খাওয়ালে কি গ্রোথ ঠিক থাকবে? হ্যাঁ, এই খাবারটা গ্রোথ আসে, যেহেতু আমি রান্না করা খাওয়ার দুবেলা দিই। তার সঙ্গে আর কি দেন? আর সন্ধ্যার সময়, সন্ধ্যার একটু বিকেল টাইমে ওদেরকে একটু টিফিন দেওয়া হয়, যেটা মুরগির ছাট যেটা পাওয়া যায়। ও, মুরগির ছাট। মুরগির ছাট, ওটা একটু টিফিন দেওয়া হয়। ওই মুরগির ছাট কি আপনি কাঁচা দেন না বয়েল করে দেন? ওর কি মুরগির ছাট থেকে ওটা দুটো রকম ভাগ হয়, ছালটা কাঁচা খাওয়ানো হয়, আর আচ্ছা। যে ভুঁড়িটা যেটা আছে ওটা আলাদা করে আমার যেখানে আমি খাবারটা রান্না করি ওদের জন্য, সেখানে দিয়ে খাবারটা আমি একটু জ্বালিয়ে নিই আর কি। আচ্ছা, সবাই বলে মুরগির ছাট খেলে কি পশুর গ্রোথটা ঠিক থাকে মনে হয়? হ্যাঁ, পশুর মানে পোলট্রির ছাড়টা দিলে ওদের গ্রোথটা ভালো থাকে। এটা কত করে কেনেন আপনারা মুরগির ছাট? এখন তো আমার এখানে 8 টাকা কিলো হিসাবে কিনতে হয় আমাকে। 8 টাকা পশু? 8 টাকা পার ধরুন কিলো। আপনার কতগুলো পশু আছে ছোট ফার্মটায়? কতগুলো পশু আছে আমার এখানে এখন মোটামুটি ওই 15 থেকে 16টা আছে। 15-16টা? 15-16টায় আপনার যদি যে আপনি ছাট খাওয়ান, কত হ্যাঁ। কিলো লাগতে পারে? সব সময় তো সব দিন তো আর সমান হয় না। হ্যাঁ। দেখা গেল আজকে 10 কিলো পেলাম, কালকে 5 কিলো পেলাম, আজকে 2 কিলো পেলাম, এরকম করেই চলে। প্রতিদিন সমান পাওয়া যায় না। সমান পাওয়া যায় না? না। আচ্ছা, ঠিক আছে। তাতে করে আপনার কস্টিং মাসে একটা পশু প্রতি কেমন পড়ছে আপনার? একটা পশু যদি বাচ্চা বিক্রি করে দেওয়া হয়, 8 থেকে 10 কেজি বাচ্চা আমার এখানে প্রায় 3200 টাকার মতো এখন বিক্রি আছে। 3200 টাকা। তো একটা মা আপনার বছরে কতবার বাচ্চা দিতে পারে? একটা বছরে যারা নতুন ফার্মার তারা হয়তো বুঝতে পারে না, তারা 1.5 বছরে ওদের 2বার হয়ে যায়। কিন্তু যারা ফার্ম চালাতে চালাতে যাদের ভিতরে এক্সপিরিয়েন্স থাকে, তারা কেউ 13 মাসেও 3বার বাচ্চা হয়ে যায়, কারো 15 মাসেও 3বার বাচ্চা প্রোডাকশন হয়। মানে একবার বাচ্চা দেওয়ার পরের কথা বলছেন? হ্যাঁ, হ্যাঁ, মানে প্রথম জন্ম থেকে রেডি হওয়া পর্যন্ত নয়? না, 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 ঠিক। ওরা মানে ওই রেডি ফিমেল এর কথা বলছেন, তাই তো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওরা মোটামুটি 15 মাসে 3বার নেওয়া সম্ভব? 3বার নেওয়া সম্ভব আছে। মানে যারা এক্সপিরিয়েন্স আছে, নতুন লোক 2বার নিতে পারবে? হ্যাঁ, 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 নতুন লোক 2বার। ধরুন আমি 15 মাসের কথাই ভাবি, তো 15 মাসে যদি 2বার হয়, কতগুলো করে বাচ্চা দেয় এরা? আমি তো কমসে কম আমার নতুন যেগুলো পশু আছে, স্টার্টিং এ ওরা কেউ 8টা বাচ্চা দিয়েছিল, কেউ 9টা দিয়েছিল, কেউ 10টা দিয়েছিল। যত পুরনো হয় তত আর কি 10টা 12টা, আমি লাস্ট 17টা অবধি বাচ্চা পেয়েছি। কতদিন পর্যন্ত একটা পশু বাচ্চা দিতে পারে, একটা ফিমেল? যে কোনো ফার্মার একটা ফিমেলকে 3 বছর 4 বছর রাখা, 3বার বাচ্চা নেওয়াই ভালো। 3 বছর 4 বছরের বেশি রাখা ঠিক হবে না, তারপর চেঞ্জ করতে হবে সেটআপ গুলো। ওকে, ওকে, ঠিক আছে। এবার আপনি একটু খাবারটা দেখি, যে কি খাবার দিচ্ছেন একটু দেখে নিই। হ্যাঁ, চলুন, ওখানে আমার ডাইনিং এর সব সেটআপ করা আছে, ওখানে চলুন আমরা দেখবো। আবার দাদারা এখানে খাবারটা তৈরি করছেন না দাদা? হ্যাঁ, এখানে খাবারটা এদের তৈরি হচ্ছে। এখানে আমার ডেলি এখন এই পশুগুলোর জন্য মোটামুটি এখানে 12 কিলো খুদ রান্না করা হয়। খুদ রান্না করা হয়, প্লাস এখানে পোল্ট্রির ছাট কিছু দেওয়া হয়, যেটা ভুঁড়িটা এখানে সিদ্ধ করে দেওয়া হয়। প্লাস আমার একটু চাষের জমি কুমড়ো, কি একটু পেঁপে, কিছু যেটা শাক সবজি বেরিয়ে আসে, এখানে দিয়ে ওটাকে বয়েল করা হয়। বয়েল করা খাবারটা আমি দিই। আর কোনো মিনারেল বা অন্য কিছু ভিটামিন কিছু দিচ্ছেন না? আমি এখন মিনারেল ভিটামিন কিছু দিচ্ছি না, তবে পশু দেখে যদি কোনো সমস্যা হয়, সেটাকে আমি লিভার টনিক দিই। বচনের একটা লিভার টনিক পাওয়া যায়, ওই লিভার টনিকটা দিই। প্লাস টাইম মতো এদের কৃমির ট্যাবলেটটা করি। চলুন খেতে খেতে একটু ট্রিটমেন্টের ব্যাপারটাও অল্প একটু জেনে নিই। হ্যাঁ, হ্যাঁ দাদা, বলুন এবার যারা নতুন শুরু করতে গেলে কি কি সমস্যা আসতে পারে? যারা নতুন শুরু করবে, স্টার্টিং এ আমি বলেছি অল্প কিছু পশু নিয়ে করবে। আর এদের বছরে 2টো ট্রিটমেন্ট আছে, 2টো ভ্যাকসিন হয়, যেটা স্বয়ং ফ্লু ভ্যাকসিনটা বছরে 2বার করবে, বুস্টার ডোজ করবে। আর এদেরকে টাইম টু টাইম মানে কৃমির ট্যাবলেটটা খাওয়ালে এদের এফএমডিটা বর্ষার সময় একটু করলে হয়। ওই এফএমডিটা বর্ষার সময় একটু দেখা দেয়। আর যদি জন্মের পরবর্তীকালে ধরো একটা মা ডেলিভারি করলো, পরে বাচ্চাদের কি কি করতে হয় আমাদের? বাচ্চাদের ডেলিভারির পরে ওদের দাঁতগুলো একটু সামান্য কাটারে করে কেটে দিতে হয়।
কতদিন বয়সে সেটা? ও বাচ্চা ডেলিভারির 3 দিন পরে দাঁতগুলো কেটে দিতে হয়, কেন ওরা যে মায়ের দুধটা খায় সেই মায়ের বাটে একটু ঘাও হয়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য দাঁতটা কেটে দিতে হয়। আর একটা জিনিস দেখেছি লেজ কাটার ব্যাপারটা, ওটা কেন? ওই লেজটা যখন সবকটা ওদের সব বাচ্চা কটা যখন একসাথে থাকে তখন ওরা একজনের লেজ একজনে কামড়ে ধরে টানাটানি করে খেলা করে, তখন সেক্ষেত্রে লেজের মধ্যে ঘা হয়ে যায়, পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য লেজটাকে অল্প একটু কেটে দিতে হয়। আর তাছাড়া বড় ধরনের কোনো মানে এইগুলো পদক্ষেপ নিতে হবে, এই করতে হবে, এরকম কিছু আছে কি? না, তাছাড়া কোনো পদক্ষেপ বলতে কি, ওই এরা বড় হয়ে গেলে ওদেরকে যখন 3 মাসের বাচ্চা হয়ে যাবে তখন ওই অ্যালবেন্ডাজল 150 mg কৃমির ওষুধ দিয়ে দিলে, আর ওই মোটামুটি কৃমির ওষুধ খাওয়ানো। কতদিন বয়সে কৃমির ডোজটা দিচ্ছেন? ওটা ম্যাক্সিমাম এদের 90 দিন বয়স হতে হবে। 90 দিন বয়স। আর লিভার টনিক দিতে হবে। আর কৃমির আগে দিতে হবে নাকি? না, কৃমির ওষুধটা আগে দিতে হবে, তারপর লিভার দিতে হবে। কৃমির ওষুধটা খাইয়ে তার 2 দিন পরে লিভার টনিকটা দিলে। আর লিভারটা কি মাঝে মাঝে দিতে হয় নাকি, না একবারই? লিভার টনিক দিতে হয় মাঝে মধ্যে, পশু দেখে যাদের গ্রোথ খারাপ আছে তাদেরকে একটু বাচ্চাগুলোকে দেখে দিতে হয়। ডোজটা কেমন? পার বাচ্চাকে কৃমির আপনার ওই লিভার টনিক দিতে হবে একটা বাচ্চাকে। 10টা বাচ্চা যদি এক জায়গায় থাকে সেখানে ওই 10 থেকে 15 ml দিলেই হবে, শুরু হয়। হ্যাঁ। আচ্ছা, আর একটা জিনিস বলি দাদা, যারা ধরুন একদম বেকার বা অন্য কোনো কাজ করতে পারছে না, তারা ধরো এই প্রফেশনটা, এই ফার্মিং লাইনে আসতে চাইছে, তো তারা যদি এই 10টা পশু নিয়ে শুরু করে বা 5টা পশু নিয়ে শুরু করে, তারা মোটামুটি কি ওই যেটা তারা প্রাইভেট কোনো কোম্পানিতে ধরুন 10,000-15,000 টাকা একটা স্যালারি, তো এখন প্রাইভেট কোম্পানিগুলো আছে, ওরকম কি আর্থিক সংস্থান বাড়ি থেকে করতে পারবে ওই ফার্ম করে? হ্যাঁ, স্টার্টিং এ যে করবে সে অল্প কিছু বিড নিয়ে করুক, অল্প কিছু বাচ্চা নিয়ে করুক, স্টার্টিং এই বেশি কিছু করার দরকার নেই। সে 4টে পশু কিনে স্টার্ট করতে পারে, তার ভিতরে একটা মেল থাকবে, বাদ বাকি 3টে ফিমেল থাকবে। আচ্ছা, আর একটা জিনিস যেটা জিজ্ঞাসা করবো, এটার ভবিষ্যৎ কি দেখছেন আপনি? এটার ভবিষ্যৎ, পিগ ফার্মিং একটা গোল্ডেন বিজনেস। এই বিজনেস করে আমার উপরে যারা আছে আমি দেখেছি অনেক ব্যবসাদার অনেক উন্নত আছে, অনেক উপরে আছে এই পিগ ফার্মিং করে। আপনার তো এটা দ্বিতীয় ফার্ম। হ্যাঁ, আমার দ্বিতীয় ফার্ম। আপনার ওটা প্রফিট হয়েছে বলে আরেকবার নতুন পরিকল্পনা করেছে নাকি? হ্যাঁ, নতুন পরিকল্পনা করেছি আমি, আরো আমার সেটআপ খালি পড়ে আছে জায়গা। এইগুলো জায়গাগুলো আবার ঘর হবে নতুন করে? হ্যাঁ, এই জায়গাগুলোতে আমার একটু ঘর হবে, তার জন্য আমি এখানে কিছু ফিমেল রেখেছি, যেমন এখানে রেডি হচ্ছে এগুলো। হ্যাঁ, এখানে কত পিস আছে? এখানে টোটালে একটা ঘরে 8 পিস আছে, এখানে একটা ঘরে 8 পিস বাচ্চা আছে। এই 8 পিস রেখেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আর সাইডে একটা ঘরে এখানে 3 পিস রাখা আছে। ওকে ওকে ওকে, ঠিক আছে দাদা, এত সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের তরফ থেকে। ভালো থাকবেন, আর নিশ্চয়ই আপনার ফার্মটা পরবর্তীকালে বড় আপডেট আমরা দিতে পারবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।